দেখুন ভিউয়ার্স, আজকেও আমরা অনেকগুলো পাখি শিকার করেছি। অনেক পাখি দেখুন, হাত ভর্তি পাখি, 2 হাত ভর্তি পাখি। দেখুন অনেকগুলো পাখি। ভিউয়ার্স, আমরা এই পাখিগুলো এখন ছেড়ে দিব। তো ভিউয়ার্স, কিভাবে এই পাখিগুলো আমরা শিকার করেছি ফাঁদ পেতে, আপনাদের এখন সেই ভিডিওটা দেখাবো। সরাসরি লাইভ ভিডিও কিভাবে পাখিগুলো ধরেছি আপনারা এখন দেখতে পারবেন। তো পাখিগুলো আমরা ছেড়ে দেওয়ার আগে চলুন আপনাদের দেখাই আমরা এই পাখিগুলো কিভাবে ধরেছি। তো ভিউয়ার্স, প্রথমে আমরা ফাঁদটি পেতে দিয়েছি। ফাঁদ পেতে এখন কিছু ভাতগুলো আমরা ফাঁদের নিচে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এই ভাত যখন খেতে আসবে পাখি তখন কিন্তু আমরা শিকার করে ফেলব। এখন আমরা একটু দূরে সরে যাব। যখন পাখিগুলো আসবে আমরা তখন কিন্তু পাখিগুলো শিকার করে ফেলব। তো ভিউয়ার্স, দেখতে থাকুন, অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। অলরেডি পাখি কিন্তু চলে এসেছে ভিউয়ার্স, অনেক মজার একটি ভিডিও হতে চলেছে। দেখতে থাকুন, একটি পাখি এসেছে, দুইটি পাখি এসেছে, দুইটি পাখি আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, অনেক মজার এবং ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, কিন্তু সবাই দেখতে থাকুন। 3টি পাখি অলরেডি চলে এসেছে। আমরা কিন্তু এখন যে কোনো মুহূর্তে পাখিগুলো ধরে ফেলব। দেখুন ভিউয়ার্স, পাখিগুলো ভাত কিভাবে মুখে করে নিয়ে ভাতগুলো খাচ্ছে। তারা কিন্তু ভাতগুলো খাচ্ছে। দেখুন, চড়ুই পাখিটা চলে গেছে, এখনও 2টি পাখি দেখা যাচ্ছে। ভিউয়ার্স, তিনটি পাখি অলরেডি চলে এসেছে, 4টি পাখি চলে এসেছে, অনেকগুলো কিন্তু পাখি চলে এসেছে। ভিউয়ার্স, দেখতে থাকুন, অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। আমরা কিন্তু এখন যে কোনো মুহূর্তে পাখিগুলো ধরে ফেলবো। ভিউয়ার্স, দেখতে থাকুন, অনেক মজার একটি ভিডিও হতে চলেছে। ভিউয়ার্স, পাখি কিন্তু ধরে ফেলেছি। ভিউয়ার্স, দেখুন কিভাবে লাফালাফি করছে ফাঁদের ভিতরে। পাখিগুলো আমরা এখন ধরবো টিকটি করে। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটি পাখি। দেখুন, অনেক সুন্দর একটি পাখি ভিউয়ার্স। পাখিগুলো খাঁচা বা ফাঁদের ভেতরে ওড়াউড়ি করছে। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটি পাখি। ভিউয়ার্স, আমরা আবার ফাঁদটি পেতে দিয়েছি। আমাদের কিন্তু পাখি ধরা শেষ হয়নি, আমরা আবার নতুন করে ফাঁদ পেতে দিয়েছি, আবার ধরবো পাখি। বলতে বলতে কিন্তু আবার 2টি পাখি চলে এসেছে। দেখতে থাকুন। আজকে আমরা অনেকগুলো পাখি ধরবো ভিউয়ার্স। দেখুন, এখন দিয়েছি কলাগুলো কিভাবে খাচ্ছে। এই সমস্ত পাখিগুলো ফলমূল খেয়েই সাধারণত বেঁচে থাকে, আর ফল পেলে এরা প্রচুর খাওয়া খায়। দেখুন, একটি কলা দিয়েছি, সেই কলাটি কিভাবে পাখিরা খাচ্ছে। ভিউয়ার্স, দেখতে থাকুন, আমরা আবার অনেকগুলো পাখি ধরবো একসাথে। আরও একটি পাখি চলে এসেছে, 3টি পাখি চলে এসেছে। ভিউয়ার্স, দেখুন, এগুলোকে বলা হয় বুলবুলি পাখি। এরা সাধারণত ফলমূল বেশি খায়। তিনটি পাখি এসেছে ভিউয়ার্স, আরও একটি পাখি এসেছে, 4টি পাখি চলে এসেছে। দেখুন ভিউয়ার্স, 5টি পাখি চলে এসেছে অলরেডি, 5টি পাখি এসেছে ভিউয়ার্স, অনেকগুলো পাখি এসেছে। আমরা কিন্তু এখন পাখিগুলো ধরে ফেলবো। ভিউয়ার্স, দেখতে থাকুন, 6টি পাখি চলে এসেছে, 6টি পাখি অলরেডি। একটি উড়ে চলে গেল, আবার 5টি আছে এখনও। ভিউয়ার্স, দেখুন, আমরা এখন পাখিগুলো যে কোনো মুহূর্তে ধরে ফেলবো। ভিউয়ার্স, দেখতে থাকুন, এক ঝাঁক পাখি। ও,
শেষ পর্যন্ত 4টি পাখি ছিল, তবুও একটি বেরিয়ে গেছে, আরও 3টি ধরা পড়েছে। ভিউয়ার্স দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে ভিতরে, কিভাবে উড়াউড়ি করতেছে ভিতরে, দেখুন পাখিগুলো উঠতেছে। তো ভিউয়ার্স এরকম মজার মজার ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, নিত্য নতুন মজার মজার ভিডিও আপনার মোবাইলের নোটিফিকেশনে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন পাখিগুলো ধরবো। আর এই পাখিগুলো আমরা শিকার করি, এগুলো আমরা মারি না, এগুলো আমরা আবার ছেড়ে দিই। বনের পাখি আমরা বনেই আবার ছেড়ে দিই। ধরা শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। দেখুন ভিউয়ার্স পাখিগুলো আমরা ধরে আবার ছেড়ে দেব। তো ভিউয়ার্স সবাইকে অনুরোধ করছি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।